নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের কাছে আজকে আমি এলাম যে কারণটায়, বৃষ্টি হয়ে গেছে। বৃষ্টি হওয়ার পর তোমরা অবজার্ভ করছো যে বিভিন্ন তোমাদের অ্যাডিনিয়াম গাছের পাতাগুলো এরকম হয়ে যাচ্ছে। পাতাগুলো অনেক সময় ওই গোড়াতে কি হচ্ছে, পাতার যে ডগাগুলো সেখানে ফাঙ্গাস অ্যাটাক হচ্ছে। তো ফাঙ্গাস অ্যাটাক হলে অবশ্যই সেইটা কীভাবে তোমরা ট্রিটমেন্ট করবে তার জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আর আরেকটা কথা, আমাকে অনেকেই বলেছে যে মানে সহজে গাছের মেনটেনেন্স অনেক কম করতে হয়, কারণ অনেকেই চাকরি বাকরি করে। এবার প্রত্যেক দিন জল দেওয়া, গাছের ট্রিটমেন্ট করা খুবই সময় সাপেক্ষ ব্যাপার। কোন গাছটা সবথেকে ভালো হয়? আমি সবাইকে একটা কথাই সাজেস্ট করব, তোমরা অ্যাডিনাম করো। তোমরা নিশ্চয়ই জানো অ্যাডিনামের জলের এখন যা অবস্থা, বা গ্রীষ্মকালেও মোটামুটি 3-4 দিন অন্তর জল তুমি আরামসে দিতে পারো। এবার তোমার গাছের পরিচর্যা খুব কম লাগে। এরা মোটামুটি তুমি সিন্ডারে বসিয়ে দাও, 70% সিন্ডার নাও, 30% ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি দিয়ে বসিয়ে দাও। এরা নিজেদের মতন করে এরা ফুটতে থাকবে। হ্যাঁ, তোমরা খালি অবজার্ভ করবে, বৃষ্টি যখন খুব বেশি হবে, গরমকালে এদের কোনো সমস্যা নেই, যেমন গরমে থাকবে ঠিক আছে। তোমার গরমকালে তো তোমার এমনি নর্মালি 15-20 দিন অন্তর তুমি জল শুকনো মানে ড্রাই করছো গোড়া, তারপর তুমি একটু ডিএপি দিচ্ছ, তারপর অন্যান্য খাবার দিচ্ছ। যেটা তোমাকে খেয়াল রাখতে হবে, শুধুমাত্র যে বর্ষার পর যখন খুব রোদ ওঠে তখন কিন্তু এদের গাছের পাতার বিভিন্ন গোড়ায় এদের কিন্তু পচন শুরু হয়। আমার কয়েকটা গাছে তোমাকে আমি দেখাচ্ছি। আজকে সকালেই আমি এই গাছগুলোকে তুললাম। যে গাছগুলো দেখো তোমার এইগুলোতে এখানে পচন ধরেছে। তো পচন ধরেছে বলে আমি এই পোর্শনটু কাটলাম, কেটে আমি ফাঙ্গিসাইড লাগিয়ে দিলাম। এবং এই পোর্শনটা তুমি দেখো, সেটা হচ্ছে তোমার যে গ্রাফটিংয়ের উপরে পোর্শন, সেজন্য অসুবিধা কিছু নেই। আমাকে গ্রাফটিংয়ের উপরে পোর্শনটাকে আমাকে ভালো রাখতে হবে। আচ্ছা, এই গাছটা যখন দেখালাম, গাছটার ফুলটাও তোমরা দেখে নাও। এই হচ্ছে গাছের ফুল। এইটা হচ্ছে পিপিএল পিয়া, অ্যাডিনামের একটা ভ্যারাইটি, তোমরা জানো। এই গাছটারও দেখলাম আমি বিভিন্ন পোর্শনে এরকম হয়েছে, মানে পাতাগুলো কালো হয়ে গেছে। আমি পাতাগুলো, এই দেখো একটা পাতা এরকম হয়ে যাচ্ছে, সেগুলোকে ফেললাম, ফেলে দিয়ে সেই জায়গাটা কেটে আবার ফাঙ্গিসাইড লাগিয়ে দিলাম। আচ্ছা, তোমাকে আমি একটা হাতে কলমে একটা করে দেখাই। সেটা হচ্ছে এই দেখো, এই গাছের সুন্দর ফুল আছে। এই একটা ফুল দেখাচ্ছে তোমাদের, এইটা হচ্ছে ফুল, দেখতে পাচ্ছ? এবার ব্যাপারটা হচ্ছে, এই গাছের এই জায়গাটা কিন্তু গণ্ডগোল সূত্রপাত হয়েছে। এবার আমাকে এটা ঠিক করতে হবে। কি করতে হবে? ব্লেড নাও। এই ব্লেডটা মোটামুটি পরিষ্কারই আছে। ব্লেড নেওয়ার আগে অবশ্যই তোমরা ওই হাইড্রোজেন পারঅক্সাইড বা এখন তো তোমাদের পাওয়া যায়, ওই কী বলে, স্যানিটাইজারে একটু ধুয়ে নাও। ধুয়ে নিয়ে এই যে গাছের এই দেখো পাতাগুলো কি অবস্থা হয়েছে, এইখান থেকে কিন্তু পচনটা শুরু হয়েছে। এরপর এই পচনটা আস্তে আস্তে এরকম করে স্প্রেড করে তারপর নিচের দিকে নামে। আমার গ্রাফটিংয়ের পোর্শন হচ্ছে এইখানে। আমি অবশ্যই তাহলে এই যে জায়গাটা, এইখান থেকে আমি কাটবো, যেখান থেকে পচনটা শুরু হয়েছে। এই আস্তে করে ধরলাম, কাটা হয়ে গেল। এবার এই যে জায়গাটা আমি কি করব, ফাঙ্গিসাইড আমার রয়েছে। ফাঙ্গিসাইড কিছু সবসময় আমি সাফে একটু ফাঙ্গিসাইডটা কিছু গুলে রাখি সবসময়। সেই ফাঙ্গিসাইড আর একটু লাগিয়ে দিলাম। ফাঙ্গিসাইডের একটা পেস্ট তোমরা লাগিয়ে দেবে। যদি বাড়িতে ফাঙ্গিসাইড যদি না পাও, হলুদের গুঁড়ো,
রান্না করার যে হলুদ, সেই হলুদের গুঁড়ো লাগিয়ে দেবে। লাগিয়ে দিয়ে এইটাকে যদি রোদ ওঠে, কড়া রোদের মধ্যে রেখে দাও, একদম কড়া রোদের মধ্যে রেখে দাও। বৃষ্টির জল যাতে না পড়ে সেটা খেয়াল রেখো। বৃষ্টির জল চট করে পড়বে, এখন তো বৃষ্টি হবে বলে মনে হচ্ছে না, তাও মেঘলা ফেঘলা করে থাকলে মধ্যে কথা এখানে যেন জল না পড়ে, বা এর উপর দিয়ে একটা প্লাস্টিক কভার, একটা দিয়ে রাখো, ছোট্ট করে একটা ঢেকে রাখো। আমি এটাকে এই অবস্থায় রেখে দেবো। যদি বৃষ্টি হয় অবশ্যই সরিয়ে দেবো এটাকে। আচ্ছা, গাছের গোড়ার এই পাশ মানে গ্রাফটিংয়ের নিচের পোর্শনে যদি কোনো তোমাদের দেখো এই যে ছোট একটা পাতা বেরিয়েছে এখান থেকে, এগুলো রাখবে না, ঠিক আছে? এগুলো রাখবে না, এগুলো এরকম করে হাত দিয়ে ভেঙে দেবে। এইগুলো কিন্তু রাখতে মানা করলাম এই কারণ হচ্ছে এইগুলো থাকলে তোমার কিন্তু এরা গ্রোথটা এখান থেকে বাড়া শুরু করে দেবে দুম করে, তখন কিন্তু এইখানে জোর কমে যাবে। তোমাকে গ্রাফটিংয়ের পোর্শনটা তোমাকে ঠিক রাখতে হবে। যে পাতায় এই ধরনের গণ্ডগোল হয়েছে সেখানে তোমরা কন্ট্রাক্ট ফাঙ্গিসাইড, সাব পাউডার, এগুলো তোমরা লাগিয়ে দাও। তাতে আমার মনে হয় না কোনো অসুবিধা হবে। গাছগুলোকে তোমরা এইভাবে করে বাঁচাতেই পারবে। এগুলো ডালের এই সমস্যাগুলো হয় গোড়ার দিকে, চট করে এখন হচ্ছে না, গোড়ার দিকে হবে হচ্ছে বর্ষাকালের পর, যখন খুব রোদ উঠবে তখন এই গণ্ডগোলটা সূত্রপাত হয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কিছু ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আজকে আসলাম বন্ধুরা, তাহলে সবাই খুব ভালো থেকো।